বাপরে, ওই দেখ চিঙ্কি বুনো, ওটার জন্য কি? আরে বাপরে, এটা তো একটা রাক্ষস, এটা তো বাচ্চাদেরকে ধরলে রক্ত চুষে খেয়ে নেয়, তাড়াতাড়ি করে পালিয়ে যায়। আরে বাপরে বাপ, আমি তো পড়ে গেলাম, আমাকে কেউ বাঁচা। হা হা হা, আমি তো এই ছোট বাচ্চাকে ধরে নিয়েছি, এখন এই ছোট বাচ্চাটা রক্ত চুষে আমি খেয়ে নিলে আমি এখনই শক্তিশালী হয়ে যাব। এই রাক্ষস আমাকে ছেড়ে দে বলছি, নালে কিন্তু বাড়িতে গিয়ে বাবাকে বলে দেবো। আরে বাপরে বাপ, তুই আবার বাবাকে কি বলবি? এখন দেখ আমি রক্ত চুষে তোর খেয়ে নিলাম, এখন তুই চলে যা। আরে বাবা বাবা, তুমি কোথায়? এই দেখো রাক্ষসটা আমার ধরে আমার রক্ত চুষে খেয়ে নিয়েছে। আরে বাচ্চারা তোমরা এভাবে এসে পড়ে গেলে কেন? বাবা বাবা, চিঙ্কি বুনোকে রাক্ষসটা তো ধরে